হ্যালো বন্ধুরা, তোমরা অনেক দিন থেকেই জানতে চেয়েছো যে আমার মা ডিম পোস্ত কিভাবে রান্না করে। তো সেইটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে মা ডিম পোস্তটা কত সহজে রান্না করে। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, গরম ভাতে খেতে কিন্তু জাস্ট ইয়াম্মি অসাম লাগবে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা যাক। তো এখানে ডিমটা আগে থেকেই বয়েল করা আছে আর এই রান্নাটা সম্পূর্ণ করা হবে সর্ষের তেলে। তো তোমরা চাইলে সর্ষের তেল ছাড়া সাদা তেলেও করতে পারো, কিন্তু সর্ষের তেলে রান্নাটা করলে বেশি টেস্ট হবে। তো ডিমটা বয়েল করা হয়ে যাওয়ার পরে হলুদ মাখিয়ে রেখে দিতে পারো। মা এখানে সিম্পল রেখেছে, আর খুব বেশি ফ্রাই করলে চলবে না, তাহলে ডিমটা হার্ড হয়ে যাবে। জাস্ট একটু উল্টে পাল্টে এটাকে তুলে নিতে হবে। এবার ডিমগুলো তুলে নেওয়ার পরে ওই তেলেই কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আন্দাজ মতো নুন দিতে হবে। তোমরা চাইলে এখানে হলুদও অ্যাড করতে পারো, কিন্তু যেহেতু হলুদটা ভালো লাগে না দেখতে, সেই জন্য, আর রঙটাও হবে লাস্টে দেখবে একদম লাল লাল, সেই জন্য হলুদ না দিলেও চলবে, কিন্তু চাইলে দিতেও পারো। আর এখানে 50 গ্রাম পোস্তর সাথে কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, আর পোস্তটা শিলে বাটা আছে। শিলে বাটা রান্না দেখবে একটা আলাদাই টেস্ট হয়। চাইলে কিন্তু মিক্সিতেও বাটতে পারো, সেটা কোনো অসুবিধা নেই। আর পোস্তর পরিমাণ বেশি হলে খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগবে। এবার পোস্তর সাথে পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আন্দাজ মতো একটু পরিমাণ জল দিতে হবে, দিয়ে কিছুক্ষণ নেড়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে এবার এখানে ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা কিন্তু চাইলে ডিমগুলো মাছ বরাবর কেটেও তারপরে অ্যাড করতে পারো, সেটাও দেখতে ভালো লাগবে, খেতেও সুন্দর লাগবে। এবার এটা দেখো খুব ভালোভাবে ফুটে উঠেছে, এবার এটাকে নামিয়ে নেওয়া হবে। হয়ে গেল আমাদের ডিম পোস্ত তৈরি। খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই একদম চটজলদি তৈরি করে ফেলতে পারো ডিম পোস্ত। বানিয়ে দেখো বাড়িতে, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।